অনেক অনেক কথাই তো তোমাকে বলে ফেলি, যে কথাগুলো না বললেও হতো। আবার এমন অনেক কথাই তোমাকে বলা হয়ে ওঠে না, যখন কথাটা খুব করে তোমাকে আমার বলা দরকার। এই যেমন ধরো, তোমাকে আমি অকারণেই বলি নানান ভাষায় আমার নামের অর্থ কি। আবার নিঃসংকোচে বলে ফেলতে পারি আমি আমার যত বদ অভ্যাসগুলো আছে সবগুলো। বলে ফেলি তোমাকে আমার প্রিয় রং কি, আমার প্রিয় ফুল কি, তাও বলে ফেলি। এই ভর দুপুরে কেন তোমাকে আমার দেখতে ভালো লাগে, কেন ভালো লাগে তোমার খোলা চুলগুলো দেখতে। তুমি জানতে চাও মাত্রই বলে দেই সকালে ঘুম থেকে দেরি করে ওঠার কারণ। এত কিছু বলে দিতে পারি তোমাকে, কিন্তু বিশ্বাস করো, অথচ আমি আজও পারিনি তোমার চোখের দিকে তাকিয়ে আমার মন খারাপের সত্যি কারণটা বলতে। বিশ্বাস করো প্রিয়, আমি আজও তোমার চোখের দিকে তাকিয়ে বলতে পারিনি আমার মন খারাপের সত্যি কারণটা কি ছিল। তুমি জানো, আমি কখনো জোর করে কোনো কিছু পেতে চাইনি। একেই আবদার নিয়ে কারো দরজায় দ্বিতীয়বার দাঁড়াইনি। আমার কাছে যখনই মনে হয়েছে এই জায়গাটা আমার জন্য নয়, বিশ্বাস করো আমি তৎক্ষণাৎ সরে এসেছি। আমার এমন আচরণের জন্য অনেক সময় আমি অন্যের কষ্টের কারণ হয়েছি। বিশ্বাস করো, আমাকে অনেকে ভুল বুঝেছে, অনেক সম্পর্ক নষ্ট হয়েছে, কিন্তু আমি নিজেকে আজও পরিবর্তন করতে পারিনি। আমি আমার মনের কাছে নেওয়া সিদ্ধান্তগুলোকে আজও কম্প্রোমাইজ করতে পারিনি। এই কারণে আমি নিজেও অনেক কিছু হারিয়েছি। যেমন ধরো, বন্ধু হারিয়েছি, এমনকি আমার ভালোবাসার মানুষকেও হারিয়েছি। সুন্দর স্মৃতি আর গোছানো বিকেলগুলো হারিয়েছি। তারপরও আমি অনুতপ্ত হই না, একটু আফসোসও করি না। কেন জানো? কারণ এখন আমি নিজেকে ভালো রাখার দায়িত্বটা আমি নিজেই নিতে শিখেছি। কারণ এখন আমি নিজেকে ভালো রাখার দায়িত্বটা আমি নিজেই নিতে শিখেছি। আমার পিছনে ফেলে আসা কষ্টগুলো আমি ভুলে যেতে শিখেছি। আমার ফেলে আসা কষ্টগুলো আমি ভুলে যেতে শিখেছি। আমি তোমাকে ভালোবাসি বলেই তুমি সুন্দর। কখনো কি ভেবে দেখেছো, পৃথিবীতে কত মানুষই তো আছে রাস্তায় বা স্কুল কলেজে কিংবা বাড়ির পাশে, তবুও এত এত মানুষের ভিড়ে কেন আমি শুধু তোমাকেই চাইলাম? কখনো কি ভেবে দেখেছো, আমি তোমাকে ভালোবাসি, সত্যি আমি তোমাকে ভীষণ ভালোবাসি। কিন্তু তার মানে এই না যে তোমাকে সবার চোখে সুন্দর হতে হবে। তুমি যেমন, সব সময় যেমনটাই থাকবে। তোমার গালের সেই ব্রণ, তোমার চোখের নিচের ডার্ক সার্কেল, তোমার অগোছালো চুল কিংবা অগোছালো তুমি, সুন্দর অসুন্দর বলে আমার কাছে তুমি কিছুই নেই। আমি তোমাকে ভালোবাসি মানে তোমার চেয়ে সুন্দর আর আমার চোখে কেউ নেই। আমি তোমাকে ভালোবাসি মানেই তোমার চেয়ে সুন্দর আমার চোখে আর কেউ নেই। জানেন, আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে,
প্রয়োজনে তা আবার ফিরিয়ে দিবে এক একটা আধুলি করে। সত্যি বলতে আসলেই আমার কোনো বন্ধু নেই। আসলে বন্ধু বলতে আমি যাদের জেনেছি তারা কেবল আমাকে পথ চলতেই সঙ্গ দিয়েছিল। ধরেন দূরের পথে যেমন ট্রেন থাকে, পাশের সিটে গল্প হয়, দুপেয়ালা লেবু চায়ের দাম মেটানোর জন্য আমি দিচ্ছি যুদ্ধ হয়। শেষমেশ ফেরার পথে যখন বলা হয় এই নিন আমার নাম্বার, এদিকে আসলে আবার আমাকে ফোন করবেন, আপনার সাথে দেখা হবে, বলা সেই অচেনা স্টেশনে উধাও হয়ে যায়। আসলেই বলুন তো এটাকে কি বন্ধুত্ব বলে? এখন আমি এই যে পথ হাঁটছি, রোজ করে ঘাটছি বুকের ভিতরের কষ্ট ক্লান্ত। এখন আমি ভীষণ ক্লান্ত, আমার বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেঘ। বিশ্বাস করেন, তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই, তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। জানেন, কিছু মানুষ সত্যি খুব অসহায়। তারা না পারে সইতে, আবার না পারে কাউকে বলতে। পাহাড় সম কষ্ট লুকিয়ে হাসি মুখে ঘুরে, তাদের কান্নার সাক্ষী কেউ থাকে না এই শহরে। অন্ধকারে বালিশটাই জানে গোপনের রক্তক্ষরণ। সবাই ভাবে তারা খুব সুখে আছে, কেউ দেখে না চূর্ণ বিচূর্ণ হওয়া ভিতরের সেই দেয়ালটা। সহানুভূতির জন্য হাত পাতে না কারো কাছে, আত্মসম্মানের ভয়ে নিজের সঙ্গেই লড়ে যায় রোজ। অভিমান দেখানোর মতো কুচিনা কোনো মানুষ নেই, নেই কোনো পরিচিত কাজ যেখানে মাথা রাখা যায়। এই পৃথিবীর বুকে তারা বড্ড অসহায়, বড্ড একা তারা। আসলে জানেন, কিছু মানুষ সত্যিই নিরুপায়, খুব বড় বেশি অসহায়। আসলে জানেন, কিছু মানুষ সত্যিই নিরুপায়, খুব বড় বেশি অসহায়। তোমাকে দেখা আমার এমন একটা শখ, যেটা কাউকে আমি কখনো বোঝাতে পারিনি। দিনভর ব্যস্ততার ভিতরেও হঠাৎ তোমার মুখটাই আমার সামনে ভেসে ওঠে। তুমি জানো, আমি অনেকবার নিজেকে বুঝিয়েছি দেখা না হলেও কিছু যায় আসে না, কিন্তু তুমি জানো সত্যিটা হলো, এক ঝলক তোমাকে দেখলেই আমার বুকটা হালকা হয়ে যায়। তুমি হয়তো জানো না, দূর থেকে কেউ তোমাকে খুব করে খুঁজে ফেরে। এই ভিড়ের শহরে তোমার মতো কাউকে দেখলেই হৃদয় ভুল করে ধড়ফড় করে ওঠে। তুমি জানো, আমি তোমার থেকে কিছুই চাই না, বিশ্বাস করো, কোনো প্রতিশ্রুতিও চাই না। শুধু জানতে চাই তুমি কি ভালো আছো। বিশ্বাস করো, আমি সত্যি বলছি, আমি শুধু জানতে চাই তুমি কি আমাকে রেখে ভালো আছো। এই সামান্য ইচ্ছেটুকুই আমার খুব বড় চাওয়া। তোমাকে একবার দেখি আমি নীরব হয়ে যাই দূর থেকে। তোমাকে আমি একবার দেখি আমি নীরব হয়ে যাই দূর থেকে। তুমি আমার প্রথম প্রেম, তুমি আমার প্রথম স্পন্দন, তুমি আমার প্রথম অস্থিরতা, তুমি আমার প্রথম সেই নাম, যেই নাম আমার মনে আসলে বুকের ভিতর অদ্ভুত এক আলো জ্বলে উঠত। তোমাকে ভালোবেসে আমি স্বপ্ন দেখতে শিখেছিলাম, আর তোমাকে হারিয়ে নিঃশব্দে আমি কাঁদতে শিখেছি। তুমি জানো, আজও গভীর রাতে চারপাশ যখন ঘুমিয়ে পড়ে,
তোমার স্মৃতিগুলো এসে আমার একাকিত্বের পাশে বসে থাকে। আমি চোখ বন্ধ করে ভাবি, যদি আর একবার তোমাকে দেখতে পেতাম। তুমি জানো, জীবনে অনেক মানুষ এসেছে আমার, অনেক মুখ ভিড় করেছে স্মৃতির ভিতর থেকে, কিন্তু হৃদয়ের প্রথম দরজাটা শুধু তোমার জন্যই খোলা ছিল। বিশ্বাস করো, তুমি আমার প্রথম প্রেম। তুমি আমার প্রথম প্রেম। তাই হয়তো আজও তোমাকে ভুলে যাওয়ার চেয়ে তোমাকে মনে রেখে বেঁচে থাকা অনেক সহজ মনে হয়। বিশ্বাস করো, তোমাকে মনে রেখে বেঁচে থাকা আমার কাছে অনেক সহজ মনে হয়। ভুলে যাওয়ার চেয়ে তোমাকে মনে রেখে বেঁচে থাকা অনেক সহজ মনে হয়। ওহে প্রিয়, তোমাকে ভোলার সাধ্য আমার নেই, কারণ আমার অস্তিত্বের রঙ্গনে রঙ্গনে পুরোটা জুড়েই তুমি মিশে আছো। আবার তোমাকে পাওয়ার ভাগ্য আমার নেই, কারণ আমি জানি তুমি সেই নীল আকাশ, তুমি সেই নীল আকাশের ধ্রুব তারা, যে দূর থেকে দেখে যাওয়াই যায়, শুধু স্পর্শ করা যায় না। আমি জানি তুমি সেই নীল আকাশের ধ্রুব তারা, যা দূর থেকে শুধু দেখেই যাওয়া যায়, স্পর্শ করা যায় না, স্পর্শ করা যায় না।